হ্যালো গাইস, দিস ইজ সুমিত অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো আজকে খুব সুন্দর একটা মোটো ব্লগিং করলাম, কিন্তু কিছু সিচুয়েশন পুরো সর্বনাশ করে দিল। তো আপনারা ভিডিওটা দেখতে পেয়ে যাবেন। তো যে আমি ফার্স্ট প্রবলেমটা ফেস করেছি সেটা হচ্ছে আমার এই হেলমেটের সেট আপ। দেখতে পাচ্ছি এখন ক্যামেরাটা। তো এই সেট আপটা আমার একটু ভুল হয়ে গেছে, যেটাতে 30% মিটারটা দেখাবে আর 70% যেটা আকাশ গাছপালা আর রাস্তা দেখাবে। তো আমার পুরোপুরি 100% আকাশ গাছপালা সেট আপে চলে গেছে, 30% আমার মিটার কনসোল দেখায়নি। তো মাঝে মাঝে দেখাচ্ছিলো যখন হেলমেটটা নড়াচ্ছিলাম। তো আমি যখন রেকর্ডিং করছিলাম তখন আমি বুঝতে পারছিলাম যে রেকর্ডিং হচ্ছে, কিন্তু ফুটেজটা অত ভালো করে আমি দেখিনি। তো এটা একটা এক্সপিরিয়েন্স হলো ভালো। আর 2 নম্বর যেটা আমার ভুল হয়েছে সেটা হচ্ছে আমার মাইকটা আমি চিনে লাগিয়েছিলাম। তো কথা বলার সময় কথাটা আর হালকা হালকা এসছে, আর বেশি উইন নয়েজটা এসছে, সেটাও আমি এক্সপিরিয়েন্স হয়ে গেলো, যেটা আমার ভুল হয়েছে। তো সবসময় মাইক্রোফোন এই পাশে নাহলে এই পাশে লাগাতে হয়। আর একটা আমি যে ভুল করেছি সেটা হচ্ছে যে আজকে আমি যে ভিডিওটা রেকর্ড করেছি 1080 60 fps, তো সেই অনুযায়ী ব্যাটারি ক্যাপাসিটি হবে। তো আমার ভুলটা হয়েছে আমি কন্টিনিউয়াসলি ভিডিওটা অন করে রেখেছিলাম। তো একটা নির্দিষ্ট কিলোমিটার অন্তর অন্তর ভিডিওটা করা উচিত ছিল আমার, এটা আমার কভার করতে পারতাম। তো অলমোস্ট আমি পুরো কভার করে নিয়েছিলাম। লাস্টে যখন রানিগঞ্জ থেকে আসানসোল ফিরলাম তখন হয়তো আমি ভিডিওটা করতে পারলাম না। এটা একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল। তো এটাকে সাবস্ক্রাইব করে দেবে, লাইক শেয়ার আর বেল আইকনটা দাবিয়ে দেবে, যাতে এরকম ভবিষ্যতে মোটো ব্লগিং করতে পারি। আর খুব সাপোর্ট করো আমাকে, এটা আমার খুব দরকার এখন। ইনস্টাগ্রাম আইডি নিচে দেওয়া এলো, তোমরা চাইলেই ফলো করতে পারো, কারণ ব্লগ রিলেটেড আমি ওইখানেই অলরেডি পোস্ট করে ফেলি। আর তোমরা হয়তো অনেকেই কমেন্ট করবে যে আমি কেন বাঁকুড়া হসপিটাল গেছিলাম। তো সেরকম কোনো কিছু না, গুড্ডুর হেলথ চেক আপ ছিল, তোমরা তো গুড্ডুকে চেনো, তো সেই কারণে গেছিলাম। আর অনেক দিন যাওয়া হয়নি, আর ভাবলাম যেটা ব্লগ করে ফেলেছি। তো আমার কাছে এখন অ্যাকশন ক্যামেরা চলে এসছে, নয় ব্লগ। তো আর সেই কারণে টাটা। আসছি। মর্নিং বন্ধুরা, নতুন একটা এপিসোডে আবার চলে এলাম। তো আজকে আমি আমার বাবা যাচ্ছি বাঁকুড়া একটা দরকারি কাজে। তো এখন ঘড়িতে বাজছে 5:57। তো দেখা যাক কতক্ষণে পৌঁছায়। 2 ঘন্টা লাগবে পৌঁছাতে মিনিমাম। এখন ফুল একদম লো আছে, তো চলো পেট্রোল পাম্পটা এখানে ফুলটা পড়ি। পাঁচশো চার। মিনিট টিপটা সেট করে নি। হ্যাঁ, सेट कर दिया हूँ। बाइक का फ्यूल भी फुल, हाफ टैंक हो गया। चलो आधा पानी पानी पानी। चलो
সাদা সাদা পানি পানি পানি। করে ফেলি, তারপরে দেখা হচ্ছে তোমার সঙ্গে, ঠিক আছে? ঘরের মতো খাওয়া দাওয়া ঠিকঠাক হচ্ছে না, খাওয়া দাওয়া ছাড়া ফ্রি ফায়ার খেলতে পারছে না, মোবাইলে চার্জ শেষ হয়ে যাচ্ছে। এখন এখন কি করে খেলবো? আমাদের তো ঘর যেতে হবে, ঘর গিয়ে পর ভিডিওটা ছাড়তে হবে। হ্যালো বন্ধুগণ, তো ফাইনালি আমাদের ঘর যাওয়ার টাইম এসে গেছে, তো বেরিয়ে পড়েছি আমি।
আর আমার বাবা। মাঙ্কি এদিকে এদিকে। What a beautiful place. Thank you. Visit again. সুন্দর জায়গাটা। এই বলে দিই। সুন্দর জায়গাটা গো, কি সুন্দর জায়গাটা। জলের ফোয়ারা দেখো। একটা জলের ফোয়ারা আছে, দেখো দেখো কন্টিনিউয়াসলি জল পড়ে যায়। ওই সেটা কোন দিকে? ওই দেখ ওই দেখ। এদিকে আছে, এদিকে। চলো আমাদের দেখিয়ে দিই। তো এখন ড্রাইভার চেঞ্জ। হ্যাঁ এখন ড্রাইভ করছে বাবা। দেখ কন্টিনিউয়াসলি জল পড়ে যাচ্ছে।